আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক টেকনোলজি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটা পিসি বিল্ড করব, সেটা হচ্ছে কোর i5 8th জেনারেশন, এবং এটি ক্রয় করেছেন আমাদের এক ভাই। চলুন ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে আসি। আপনার নাম কেমন, কোথা থেকে এসেছেন? আমার নাম হচ্ছে জিয়াউল ইসলাম, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে। তো ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে। আপনারা যদি কোনো পিসি কিংবা পিসির অ্যাক্সেসরিজ কিনতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পিসি বিল্ড। আসুসের প্রাইম 310 এর ভিতরে আছে গ্লোবাল ভার্সন আসুসের, এটা চাইনিজ ভার্সন না। আর 3 ইয়ার্স ওয়ারেন্টি, আসলে বেসিক্যালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা হয়। আর টুইনমোস স্মার্টের 6 GB ডাটা ট্রান্সফার এসএসডি হচ্ছে অরিজিনাল স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট। তো আমরা এর প্রাইসটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ এখন বর্তমানে প্রাইসগুলো আপনার আপ ডাউন করতেছে। তো এখন যদি আমি একটা প্রাইস বাড়িয়ে বলে পরবর্তী দেশে বলবেন যে এইটার প্রাইস ছিল না, এখন যেন বাড়তি। তো সেই সুবাদে আমরা ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা জিনিসের প্রাইস দিয়ে দেবো। ধন্যবাদ। এখন তারপর আমরা এখানে ইউজ করেছি যে তুশিবা অরিজিনাল 1 GB হার্ড ডিস্ক। এটা হচ্ছে স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট। আর তারপর আমরা এখানে দিচ্ছি হচ্ছে এফোর টেকের মাউস, আর হচ্ছে এফোর টেকের কিবোর্ড আর হচ্ছে র্যামটি নিয়েছি হচ্ছে কোরসিয়ারের ভ্যাঞ্জেস মডেলের 3205, যেটি হচ্ছে স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। আমরা এখানে 8 GB র্যাম ইউজ করেছি এবং ইউজ করতেছি হচ্ছে গোল্ডেন ফিল্ডের 500 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটি হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এবং এর তারের লেন্থটাও খুব বড়, যে জন্য আপনি যে কোনো প্যাকেজিংয়ের সাথে এটাকে অটোমেটিকলি এবং খুব ইজিলি অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে পাচ্ছেন আপনি একটি পাওয়ার কর্ড, যে জন্য আপনাকে আর পাওয়ার কর্ড এক্সট্রা আপনাকে নিতে হবে না। এটি আপনাকে 500 ওয়াট প্রপারলি সাপ্লাই করবে। আমরা এখানে ইউজ করেছি হচ্ছে আসুস প্রাইম 310 ER 2.0 মাদারবোর্ডটি, যেটি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি এবং অরিজিনাল। এটি হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আমরা প্রথমে খুলে আমাদের মাদারবোর্ডটিকে আমরা খুলে নিব। তারপর পাচ্ছি হচ্ছে মাদারবোর্ডের টিন, এবং সেই সাথে পাচ্ছি হচ্ছে আমাদের ম্যানুয়াল, এবং ম্যানুয়ালের সাথে পাচ্ছি হচ্ছে সিডি, এবং সেই সাথে পাচ্ছি হচ্ছে এর ছাতা কেবল, অরিজিনাল ছাতা কেবল, অ্যান্ড পাচ্ছি হচ্ছে কিছু কেবল টাইপ। আমরা মাদারবোর্ডটিকে খুলে নিলাম। তো আপনি এই মাদারবোর্ডটির সাথে পাবেন হচ্ছে 2টি র্যাম চ্যানেল, অ্যান্ড পাচ্ছেন হচ্ছে 2টি USB 3, এবং পাচ্ছেন হচ্ছে টোটাল সর্বমোট পাচ্ছেন হচ্ছে 4টি USB। এখন আমরা বসাবো কোর i5 8th জেনারেশন প্রসেসরটি, যার আছে 6টি কোর এবং 6টি থ্রেড, যেটি আপনাকে মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে দারুণ একটি পারফরমেন্স দিবে। এবং এটা দিয়ে যদি আপনি কোনো গেম কিংবা কোনো স্ট্রিমিং করতে চান তাহলে অবশ্যই এটা দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন। এবং আমরা এখানে আমাদের কুলিং ফ্যানটিকে বসিয়ে নিব। এবং আপনি এটার সাথে 8 GB র্যাম ইউজ করাতে এবং এই প্রসেসরটি ইউজ করাতে আপনি কিন্তু এখানে 4 GB গ্রাফিক্স অটোমেটিক্যালি পেয়ে যাবেন, যেটি হচ্ছে বিল্ট ইন 4 GB গ্রাফিক্সই থাকবে সেখানে। তো আপনি যদি চান এক্সট্রা গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, তো সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা গ্রাফিক্স কার্ডই পরবর্তীতে ইউজ করতে পারেন। এবং আমরা এখানে আমাদের কোরসিয়ার DDR4 এর ভ্যাঞ্জেস ব্র্যান্ডের 8 GB র্যামটা আমরা এখানে বসিয়ে নিব। বসিয়ে নিয়ে আমাদের যে আমরা কেচিংয়ে আমাদের মাদারবোর্ডটিকে স্থাপন করে দেব। তো আমরা এখানে নিয়েছি হচ্ছে এক্সট্রিমের V3 মডেলটি, যেটি হচ্ছে একটি গেমিং টাইপ কেচিং, যার সাইডে হচ্ছে আপনি পাচ্ছেন সার্চ, এবং এর উপরের অংশে পাচ্ছেন হচ্ছে এয়ার সার্কুলেশন ব্যবস্থা। এবং এটাতে যেই স্টিলের এবং টিনের যেই ম্যাগনেটিক সাইডটা আছে, এটাতে যদি আপনার ময়লা জমে থাকে আপনি এটাকে ধীরে বসাতে পারবেন। এবং এর পিছনে এবং সামনে 2টি লাইট পাচ্ছেন। এবং আমরা এখন ভিতর সাইডটা খুলে আমাদের মাদারবোর্ডটিকে এখানে বসিয়ে দিব।
পাওয়ার সাপ্লাইটাকে এখানে বসিয়ে নিব। আমাদের তোশিবা 1 TB হার্ড ডিস্ক এবং এসএসডিটা আমরা এখানে স্থাপন করে নিয়েছি। এখন আমাদের যে কেবলগুলো আছে আমরা এখানে সংযোগ প্রদানের জন্য কেবলগুলোকে অ্যাটাচ করে দিব। সেক্ষেত্রে আমাদের যে সাটা কেবল যে পাওয়ার কেবলগুলো আছে সেগুলোকে আমরা এখানে লাগিয়ে নেব। আমরা আমাদের ফন্ট প্যানেলগুলো আমাদের মাদারবোর্ডে স্থাপন করে নিব। তো এখানে সকল কানেকশন লাগানো শেষ। তো আমরা এখন আমাদের পিছনের যে সাইডটা সেই সাইডটাকে এখন গুছাবো, গুছিয়ে আমরা ঢাকনাটা লাগাই দেব। আমরা এখন মনিটরটা খুলবো। আমরা এখানে যে মনিটরটা ইউজ করেছি সেই মনিটরটা এখন আমরা খুলবো। তো এটার ভিতরে আপনি পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল আর স্ট্যান্ডটা পাচ্ছেন। মনিটর স্ট্যান্ড, এটা খুব সুন্দর একটি স্ট্যান্ড। আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি ভিজিএ কেবল অরিজিনাল, পাচ্ছেন হচ্ছে একটি পাওয়ার কেবল, এখানে আরেকটি পাওয়ার কেবল পাচ্ছেন, সেটা হচ্ছে 3 পিনেরই। আর এটার সাথে পাচ্ছেন এটার অ্যাডাপ্টার। তো এখন আমরা আমাদের মেইন ডিসপ্লে যেটা আমাদের সেই মেইন ডিসপ্লেটাকে আমরা এখন দেখব। দেখুন আর পিছনের সাইডটা HDMI পোর্ট এবং VGA পোর্ট আছে, আর হচ্ছে আপনার পাওয়ার পোর্ট, অ্যান্ড দিস ইজ ওয়াইড স্ক্রিন মানে বর্ডারলেস মনিটর। এখন আমরা এটার স্ট্যান্ডটা বসাবো। যে স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা আমরা এখানে বসাবো। স্ট্যান্ডটা বসানোর জন্য আমরা একটু হেল্প নেব উপর থেকে করে। আমরা এটাকে এখানে বসিয়ে আমাদের এই যে এখানে স্ক্রু আছে, স্ক্রুটাকে টাইট করে